আমার শৈশবের দিকে ফিরে তাকালে মনে পড়ে একটি সুন্দর সময়ের কথা, যখন আমি গ্রামের বাড়িতে গিয়ে আম কুড়ানোর আনন্দে মেতে উঠতাম। প্রতি বছর গ্রীষ্মের শুরুতেই আমাদের গ্রামের আম গাছগুলো রসে টলটলে হয়ে উঠত। সবুজ পাতা আর হলুদ ফুলে আচ্ছাদিত গাছে পাকা আমের লোভনীয় ছবি তৈরি হতো। সেই দিনগুলো ছিল আমার কাছে বিশেষ, কারণ ছুটি পেলেই আমি বাবা মায়ের সঙ্গে সেখানে চলে যেতাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।